হাই, আমি তোতনা। বাঙালির রান্নাবান্নাতে সবাইকে আমন্ত্রণ। আজ আমি বানাবো মাশরুম বাটার মশলা। এর জন্য আমি নিয়েছি দুটো বড় পেঁয়াজ কুচানো, চৌকো চৌকো করে কাটা বড় একটা ক্যাপসিকাম, টমেটো মাঝারি মাপের দুটো ডুমো ডুমো করে কেটেছি, তেজপাতা একটা, কাজু বাদাম 10টা। আমি বাদামগুলো দুভাগ করে নিয়েছি। রসুন স্লাইস করে কেটেছি 4 কোয়া, স্লাইস করে কেটেছি কাঁচা লঙ্কা দুটো, গোলমরিচের গুঁড়ো 1/2 চামচ, গরম মশলা গুঁড়ো 1/2 চামচ, গোটা জিরে 1 চামচ, কসৌরি মেথি সামান্য, এলাচ দুটো, লবঙ্গ 4টে, দারচিনি একটা, মাশরুম 250 গ্রাম, ধনেপাতা কুচি প্রায় 4 চামচ, সাদা তেল 2 চামচ, আদার পেস্ট 1 চামচ, টমেটো সস 2 চামচ, বাটার 1/2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1/2 চামচ, আর লাগছে পরিমাণ মতো লবণ। প্রথমে আমি মাশরুমগুলো কাটবো। এগুলো মাঝারি মাপের মাশরুম। এগুলো আমি 6 ভাগ করে নিচ্ছি। আমি মাশরুমগুলো আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর মাশরুমের ওপর যে একটা পাতলা আস্তরণ থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি। এইভাবেই আমি সব মাশরুমগুলো কেটে নেব। কড়াই গরম হলে 2 চামচের মতো তেল দিলাম। এতে ফোড়ন দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। একটু নাড়াচাড়া করেই দিচ্ছি গোটা জিরে আর রসুন কুচি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটেছি। পেঁয়াজ হালকা করে ভাজবো। এবার দিচ্ছি আদা বাটা। আদা বাটা তেলের সাথে নেড়ে নিচ্ছি। এবার দিলাম ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, প্রায় 4 মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সব মাশরুম। গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, সামান্য একটু নাড়াচাড়া করার পর দেব কাঁচা লঙ্কা কুচি আর কাজু বাদাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো মাঝারি আঁচে। 10 মিনিট পর সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এবার দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি না, তাই ধনেপাতা একটু বেশিই দিলাম, প্রায় 4 চামচ। আপনারা চাইলে এতে সামান্য ধনে গুঁড়োও দিতে পারেন। এরপর দেব বাটার আর কসৌরি মেথি। এটাকে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করব। তৈরি মাশরুম বাটার মশলা।